প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আশা করি তোমরা নিরাপদে আছো, বাড়িতে আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের মাঝে আজকে আরেকটি টিউটোরিয়াল নিয়ে এসেছি। আজকে আমরা তোমাদের ইংরেজি পাঠ্য বইয়ের ইউনিট 2 এর লেসন 7 নিয়ে আলোচনা করব। আমরা গত টিউটোরিয়ালে তোমাদের ইউনিট 2 এর লেসন 5 থেকে 6 নিয়ে আলোচনা করেছিলাম। আমরা সেখানে কোনো পুরুষ বা মহিলার নামের সাথে পদবি ব্যবহার করতে হয় সেই বিষয়টি জেনেছিলাম। অত্যন্ত চমৎকারভাবে পুরো বিষয়টি আমরা উপভোগ করেছিলাম। পাশাপাশি কিছু প্রশ্নের উত্তর মিল করেছিলাম এবং কিভাবে নিজের কিছু তথ্য ছক আকারে উপস্থাপন করা যায় সেই বিষয়টিও আমরা গত টিউটোরিয়ালে শিখেছিলাম। তোমাদের আজকের পাঠের শিরোনাম হলো সাউন্ড প্র্যাকটিস 1, অর্থাৎ ধ্বনি অনুশীলন 1। আজকের পাঠে আমরা ইংরেজি বর্ণমালার দুটি বর্ণ এফ এবং ভি নিয়ে আলোচনা করব এবং এফ এবং ভি অ্যালফাবেট দুটি কোন ধ্বনি উচ্চারণ করে সেই বিষয়টি আজকের লেসন থেকে জানতে পারবো। আমি আশা করি তোমরা বই, খাতা এবং কলম নিয়ে বসেছ এবং পুরো টিউটোরিয়াল জুড়ে তোমরা আমার সাথেই থাকবে এবং টিউটোরিয়ালটি উপভোগ করবে। তাহলে চলো শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্ট, লুক এট দ্য অ্যাক্টিভিটি জে। লুক, লিসেন অ্যান্ড সে। দেখো, শোনো এবং বলো। প্রথমেই আমরা আজকে তোমাদের এই লেসনটিতে কী কী দেওয়া আছে তা একটু দেখে নেব, তারপর বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। এফ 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 ইজ ফর ফ্যান, অর্থাৎ ফ ফ ফ তে হয় ফ্যান। ভি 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 ইজ ফর ভ্যান। ভ ভ ভ তে হয় ভ্যান। দ্য ফ্যান ইজ অন দ্য ভ্যান। ফ্যানটি ভ্যানের উপর। ভাইন ভাইন ভাইন, আঙ্গুর আঙ্গুর আঙ্গুরলতা। গ্রেপস অন এ ভাইন, আঙ্গুরলতায় আঙ্গুর। ফাইন ফাইন ফাইন, ভালো ভালো ভালো। আই ফিল ফাইন, আমার ভালো লাগছে। আই লাইক গ্রেপস ফ্রম দ্য ভাইন, আঙ্গুরলতার আঙ্গুর আমার ভালো লাগে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা যে অংশটুকু পড়লাম সেখানে দেখো এফ এবং ভি বর্ণটি নীল রং করে দেওয়া আছে। তাহলে আমাদের আজকের আলোচ্য বিষয় হলো এফ এবং ভি বর্ণ দুটো। তোমরা সবসময় মনে রাখবে এফ বর্ণটি ফ ধ্বনিটি উৎপন্ন করে এবং ভি বর্ণটি বাংলা ভ ধ্বনি উৎপন্ন করে। তাই এফ দিয়ে যে শব্দগুলো লেখা হয়েছে, যেমন এফ এ এন ফ্যান, এফ আই এন ই ফাইন, অর্থাৎ এফ দিয়ে ফ্যান হয়েছে আবার এফ দিয়ে ফাইন হয়েছে। তাহলে কি বুঝলাম? এফ এর উচ্চারণ হলো ফ। আমরা ফ ধ্বনিটি ব্যবহার করে কিছু লিখতে হলে তখন আমরা ইংরেজি বর্ণ কোনটা ব্যবহার করব? এফ। এটা বোঝার জন্য আমরা আরও দুটি শব্দ ব্যবহার করতে পারি। যেমন আমরা যদি ফুটবল লিখতে চাই তাহলে এফ দিয়ে শুরু করব। এফ ও ও টি বি এ ডাবল এল, ফুটবল। তারপর যদি আমরা ফান লিখতে চাই সেক্ষেত্রেও আমরা এফ দিয়ে শুরু করব। এফ ইউ এন, ফান। তাহলে শেষ কথা হলো ফ ধ্বনিটি উচ্চারণ করতে হলে আমরা এফ লিখব। এফ বর্ণটি কোন ধ্বনিটি উচ্চারণ করে? ফ। তারপরে বর্ণটি হলো ভি। আমরা জানলাম যে ভি বর্ণটি কোন ধ্বনিটি উৎপন্ন করে? ভ। ভি দিয়ে আমরা দুটি শব্দ পেয়েছিলাম, ভি ইজ ফর ভ্যান, ভি ইজ ফর ভাইন। তাহলে আমরা বুঝলাম যে ভি বর্ণটি ভ ধ্বনিটি উৎপন্ন করে। তোমরা অবশ্যই ফ ধ্বনিটির জন্য এফ এবং ভ ধ্বনিটির জন্য ভি বর্ণটি ব্যবহার করে শব্দ তৈরি করবে। Dear student, look at the activity K. Circle the pictures that have the sound F. অর্থাৎ যে সকল ছবিতে ফ ধ্বনিটি রয়েছে সেগুলো বৃত্ত দ্বারা আবৃত করো।
আন্ডারলাইন দ্য পিকচার্স দ্যাট হ্যাভ দ্য সাউন্ড ভি। যে সকল ছবিতে ভি ধ্বনিটি রয়েছে সেগুলোর নিচে দাগ দাও। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো প্রথমেই আছে একটি ফুলদানি, যার ইংরেজি হলো ভেস। তাহলে ভেসের প্রথম অক্ষর হলো ভি। তাহলে এই ছবিটির নিচে আমরা কি ব্যবহার করব? যেহেতু এই শব্দটি উচ্চারণের ক্ষেত্রে প্রথমেই ভি সাউন্ডটি রয়েছে, সেহেতু আমরা এর নিচে আন্ডারলাইন করব। এই ছবিটি লক্ষ্য করো, এটা হলো একটা মাছ। মাছ ইংরেজি হলো ফিশ। তাহলে ফিশ বানানটিতে আমরা দেখতে পাচ্ছি প্রথম অক্ষরটি হলো এফ। তাহলে একে আমরা কি দ্বারা আবৃত করব? প্রশ্ন অনুসারে একে আমরা সার্কেল দ্বারা আবৃত করব। লুক এট দিস পিকচার। এখানে আমরা কিছু শাকসবজি দেখতে পাচ্ছি। শাকসবজি ইংরেজি হলো ভেজিটেবলস। সুপ্রিয় শিক্ষার্থীরা, লক্ষ্য করো ভেজিটেবলসের প্রথম অক্ষর কিন্তু ভি। তাহলে ভেজিটেবলসের নিচে আমরা কি ব্যবহার করব? অবশ্যই আন্ডারলাইন ব্যবহার করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই এফ বর্ণটি ফ ধ্বনি উৎপন্ন করে এবং ভি বর্ণটি ক ধ্বনিটি উৎপন্ন করে, এই কথাটি সবসময় মনে রাখবে। আজকের টিউটোরিয়ালটি বারবার চর্চা করবে এবং বোঝার চেষ্টা করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। পরবর্তী টিউটোরিয়ালে আবার কথা হবে। সবাই ভালো থেকো। শুভ বিদায়।